হ্যালো নমস্কার বন্ধুরা, আমি রুদ্র রেফ্রিজারেশনের পক্ষ থেকে আপনাদের জন্য একটি নন পোস্ট ফ্রিজের ওয়ারিং ডায়াগ্রাম নিয়ে আসছি। তো এই ডায়াগ্রামের মাধ্যমে আপনারা খুব সহজেই নন পোস্ট ফ্রিজের ওয়ারিংটি করতে পারবেন। তো আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও চান। তো আমি সেই টপিকের উপরেই ভিডিও বানাবো। সো গাইস, আমাদের একটি নন পোস্ট ফ্রিজের ওয়ারিং করতে যা যা প্রয়োজন পড়বে তো আমি এখানে ডায়াগ্রামে সব আর্ট করতেছি। তো আমাদের ফার্স্ট অফ অল একটি প্লাগ লাগবে। এই প্লাগ থেকে আমরা পাওয়ার সাপ্লাই দেব। এরপর আমাদের একটি কম্প্রেসার, এরপর কম্প্রেসার টার্মিনালে টিক মার্ক দেওয়া আছে, আর একটি ফ্যান মোটর, একটি রিলে, একটি ওভারলোড, আর এই পাশে একটি ডোর সুইচ, একটি লাইট। তো আর একটি ডোর সুইচ আর একটি লাইট লাগবে নর্মালের জন্য, একটি ডিপের জন্য, আর একটি থার্মোস্ট্যাট, এরপর একটি টাইমার, তারপর একটি ফিউজ, আর একটি প্রোটেক্টর, আর একটি হিটার। তো আমাদের এগুলো হলেই হয়ে যাবে। তো আমরা এখন যেভাবে লাইনটা ডায়াগ্রামে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনাদের কাজটি করতে হবে স্টেপ বাই স্টেপ, তাহলে আপনাদের কাজটি খুব সুন্দর মতো হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন।